ভালোবাসা একটি অদ্ভুত অনুভূতি যা আমাদের জীবনকে নতুন রং এনে দেয়। এটি এমন একটি অনুভূতি যা আমাদের মনের গভীরতম কোণে লুকিয়ে থাকে এবং প্রায়শই নিজের অজান্তেই প্রকাশ পায়। রাস্তায় হাঁটতে হাঁটতে যখন কাউকে মনে পড়ে তখন যে অভিজ্ঞতাটি হয় সেটিই ভালোবাসার এক নৈসর্গিক দিক। এই অনুভূতিতে এক ধরনের সুখের আবেশ রয়েছে যা আমাদেরকে অন্য জগতে নিয়ে যায়। কি সুন্দর হয় যখন বিকেলের সোনালী রশ্মি আমাদের চারপাশে ছড়িয়ে পড়ে এবং আমরা সেই যেন কল্পলোকের ভেতর ঘুরে বেড়াচ্ছি। সেদিন যখন তুমি পাপ পায়ে হাঁটছিলে তেমনই একটি মুহূর্ত নিয়ে আসছিল, আমি তোমার কথা ভেবে হাসছিলাম। সেই হাসি ছিল অগণিত আবেগের প্রকাশ, অভিনব সুখ, প্রেম, আদর এবং কিছুটা অভিযোগও। ভালোবাসা কখনো একঘেয়ে নয়, বরং এটি পরিবর্তনে ভরা। প্রতিটি দিন আমাদের মনোজগতে নতুন নতুন চিন্তা নিয়ে আসে। যখন আমি তোমার কথা ভাবি তখন মনে হয় যেন তোমার অস্তিত্ব আমাকে চারপাশে ঘিরে রেখেছে। প্রতিটি সহজ কথোপকথন, প্রতিটি হাসির ঝলক, সব কিছুই মনের ভেতর কেমন যেন নতুন একটি গান গায়। হাঁটার সময় হয়তো তোমার প্রিয় গানটি মনে পড়ে যায় অথবা তোমার হাসির শব্দ শুনতে পায় আমি। মাঝে মধ্যে তুমি যখন কোন কারণে মন খারাপ করো আমি তখনও একইভাবে তোমার অনুভূতি উপলব্ধি করি। ভালোবাসা শুধু হারমোনি নয়, এটি একটি শক্তিশালী সংযোগ যা দুজন মানুষের হৃদয়কে একত্রিত করে। রাস্তার পাশে বৃক্ষের পাতা যখন হাওয়ায় দোল খায় মনে হয় যেন সেগুলো তোমার কথা ভাবছে। পথ চলতে চলতে অজান্তে আমার ঠোঁটে হাসি ফুটে ওঠে। আশপাশের পৃথিবী জানিয়ে দেয় আমি একা নই, আমার হৃদয়ে তুমি রয়েছ চিরকাল। ভালোবাসা বেঁচে থাকার প্রেরণা এনে দেয়, যে প্রেরণা আমাদের জীবনকে পূর্ণতা দেয়। সম্পর্ক কখনো একরকম থাকে না, এটি সময়ের সাথে বের হয়ে আসে নতুন রূপে। একদিন হয়তো আমরা একসাথে হেসেছি, সেদিন আবার দূরে থাকলেও মনে পড়ে সেই মুহূর্ত। ভালোবাসা যে কোনো সীমানা মানে না, এটি সময় ও স্থানের বিধিনিষেধকে অতিক্রম করে। এখন আমি যখন আপনার কথায় মগ্ন, চারপাশের সবকিছু যত সুন্দর মনে হচ্ছে ততটাই, এবং রাস্তায় হাঁটতে হাঁটতে সেই মুহূর্তগুলোকে মনে পড়ছে। ভালোবাসার মাঝে একটি এমন প্রভাব রয়েছে যা আমাদের অন্যদের থেকে আলাদা করে তোলে। হাঁটতে হাঁটতে আমি চোখ বন্ধ করে ভাবি, তুমি আমাকে কত ভালোবাসা দিয়েছ, সেই ভালোবাসা যে প্রতিটি হৃদয়ে একটি গান গায়। আমাদের প্রেমের সঙ্গীত কখনো মলিন হতে পারে না। অবশেষে ভালোবাসা কেবল একটি অনুভূতি নয়, এটি একটি অভিজ্ঞতা, একটি যাত্রা। যখনও আমি হাঁটতে থাকি আমি মনে করি এই পথটি আমাদের জন্য কত অসীম। ভালোবাসার এই অনুভূতি যেমন আশা জাগায় তেমনি এটি আমাকে বাধার স্বীকারোক্তিও করে, প্রত্যেকটি মুহূর্তে তোমার উপস্থিতি অনুভব করার আকাঙ্ক্ষায়। আমার হাসি, আমার সুখ সবই তো তোমার সাথে জড়িত। ভালোবাসা আমাদের নিজের অজান্তেই হাসিও তুলতে পারে, আর সেটা ঘটে যখন আমরা চলছি জীবন যা আনতে পারে তার প্রতিটি পদে। এভাবেই আমি প্রত্যেকটি পথে তোমার স্মৃতিচিহ্ন খুঁজে পাব। মনে থাকবে ভালোবাসা নিয়ে আমাদের এই যাত্রা কখনো শেষ হবে না, এটি চিরকালীন।